হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি বানাতে যাচ্ছি রসমালাই। প্রসেসটা একটু জটিল, কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখলেই শিখে যাবেন। সো লেটস গেট স্টার্টেড। প্রথমেই দুধ থেকে ছানা তুলে নিতে হবে এবং আমি তার জন্য প্রথমেই দুধটাকে জাল করে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দেব 2-3 টুকরো ফিটকিরি। আমি এখানে 750 ml এর মতো গরুর দুধ নিয়েছি এবং এর জন্য 2-3 টুকরো ছোট ফিটকিরি যথেষ্ট। আপনারা চাইলে ফিটকিরির বদলে লেবুর রস বা ভিনেগারও ব্যবহার করতে পারবেন। ফিটকিরি দেওয়ার পর আমি দুধটাকে 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, আর দেখুন কেমন সুন্দর ছানাগুলো আলাদা হয়ে গেছে। এবার এটাকে একটা পরিষ্কার কাপড়ে ঢেলে নেব এবং তারপর এটাকে ঝুলিয়ে রাখবো 1 ঘন্টার মতো, যাতে করে এর থেকে সম্পূর্ণ পানি বেরিয়ে যেতে পারে। এবার আমি রসমালাইয়ের শিরাটা তৈরি করে নেব। এজন্য প্রথমেই আরও 750 ml এর মতো দুধ নিয়েছি এবং এটাকে জাল করে প্রায় অর্ধেক করে নেব। দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, 3টে এলাচ এবং চিনিটা পরিমাণ মতো। এর মধ্যে আরও অ্যাড করব কাঠবাদাম বাটা। এজন্য কাঠবাদামের খোসাগুলো ছাড়িয়ে তারপর বেটে নেব। আপনারা চাইলে পেস্তা বা কাজু বাদামও ব্যবহার করতে পারবেন। বাদাম বাটাটা দিলে দুধের স্বাদ এবং ঘনত্ব দুটোই বাড়বে। আর হ্যাঁ, দুধটা ঘন ঘন নাড়তে থাকতে হবে যাতে করে সর না পড়ে। এতে করে রসমালাইয়ের মধ্যে রসটা ভালো করে ঢুকতে পারবে। ছানাটা ঝুলিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। একটু সময় করে ভালো করে মেখে নিতে হবে, তাহলে রসমালাইগুলোতে আর ক্রাম্প পড়বে না। চাইলে এভাবে হাতের তালুর সাহায্যে করতে পারেন, ব্যাপারটা ইজি হবে। আমার মাখানো শেষ, এবার আমি রসমালাইগুলো তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যেন কোনো ফাটল না থেকে যায়। আমি এখানে গোল শেপ করছি, আপনারা চাইলে লম্বা বা চ্যাপ্টা শেপেরও করতে পারবেন। ছানার বল বানানো হয়ে গেল, এবার চলে যাচ্ছি পরের প্রসেসে। প্রথমে একটা খালি প্যানে বড় চামচের 2 চামচ চিনি এবং 4 চামচ জল নিয়ে নেব, মানে যতটা চিনি তার দ্বিগুণ পরিমাণে জল। এরপর এটাকে ফুটিয়ে নেব। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে ভালো করে ফুটে আসা পর্যন্ত। একদম রসগোল্লা বানানোর প্রসেস। চিনি শিরাটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো ছানার বলগুলো এবং অপেক্ষা করব 10 থেকে 15 মিনিট। এরপর আমাদের ঠান্ডা জলের দরকার হবে, তা আমি আগেই এনে রেখেছি। দেখুন ছানার বলগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে ঠান্ডা জলে দিয়ে দেব। এবার জলটা নিংড়ে ফেলে দিয়ে এগুলোকে দিয়ে দেব সেই জাল করে রাখা দুধের মধ্যে। এভাবে ঠান্ডা জলে ডুবিয়ে নিলে রসমালাইগুলো ওভারকুক হয়ে যায় না এবং এর আকৃতিগুলোও সুন্দর থাকে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের রসমালাই। এটাকে এবার ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে কয়েক ঘন্টা ফ্রিজে রেখে দিতে পারেন। গরমের দিনে এমন একটা ঠান্ডা ডেজার্ট, তাও আবার বাড়িতে, বিষয়টা মন্দ না, কি বলেন? তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।